In view of the 44th Foundation Day of the Democratic Youth Federation of India, a blood donation camp was held at Chhatra Yuva Bhavan on the initiative of Sadar Division Committee on Thursday. It was inaugurated by former State Secretary of DYFI, Pavitra Kar. Former Secretary Amal Chakravorty, present Secretary Navarun Dev, and others were present on the occasion. All the present guests looked around the blood donation camp at the end of the program. সাম্রাজ্যবাদ প্রধান সমস্যা হ্যাঁ আক্ষরিক অর্থে এটা ঠিক এখন আমাদের সামনে দেশের সামনে সবচেয়ে বড় সমস্যা বেকারি প্রধানমন্ত্রী তো যাত্রার দলের নাটকের থেকেও বড় নাটক তিনি করেন হ্যাঁ 60% যুবক পৃথিবীর যুবরা এখন ভারতবর্ষের মধ্যে আছে বিরাট একটা পপুলেশন আর বেকারির তালিকায় কাজ কর্মহীনের তালিকায় ভারতবর্ষ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থান দখল করে আছে কাজ নাই লোকের সংখ্যা কাজ পায় না বলে এখন এই শ্রমিকদের নাম হয়েছে কি পরিযায়ী শ্রমিক ত্রিপুরার ছেলে কেরালাতে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যান এটা সবচেয়ে এসেছে আমাদের করোনা পিরিয়ডে লক্ষ লক্ষ শ্রমিক এরকম তারা বাড়ি আসার জন্য রাস্তায় পড়েছে এই শব্দটা তখনই ভারতবর্ষের মানুষ আমরা সবাই পরিচিত হয়েছে পরিযায়ী আমরা যাদের রক্তদাতা তারা এসে বলে রক্ত তো দেব কিন্তু আমার আত্মীয় যখন প্রয়োজন হবে সেই রক্ত তো পাই না এই কথাটা সবাই বলে এই রক্তটাও আবার ডিওয়াইএফআই কে এসএফআই কে জোগাড় করে দিতে ষষ্ঠী পূজার দিন ছাত্র ফেডারেশন রক্তদান করেছে ডিওয়াইএফআই তার জন্মলগ্নে জন্মদিন পালন করার জন্য রক্তদান করছে বড় বক্তৃতার জন্য তাই আমরা বলবো এই কাজটি আমাদের করে যেতে হবে এগুলো সবচেয়ে বড় সামাজিক দায়িত্ব ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো আজকের অনুষ্ঠান নিশ্চয় একটি আনুষ্ঠানিকতা না এই কাজ সবসময় ডিওয়াইএফআই করবে এটি আমাদের প্রত্যাশা আমরা যারা এই যে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম তাই এই আন্দোলনের যখন এই ধরনের অনুষ্ঠানে ডাক পায় তখন যে কোনো কাজে থাকুক না কেন সময় দেওয়ার চেষ্টা করি আসি সবার সঙ্গে মিলিত হওয়ার জন্য আলোচনা বক্তৃতা করার জন্য তাই আমি বলবো যে আজকের এই অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের ডিওয়াইএফআই আজকে এই দায়িত্ব নিয়ে মানুষ মুমূর্ষু রোগীটাকে বাঁচাবার জন্য দায়িত্ব নিয়ে কাজ করবেন এই প্রত্যাশা রেখে আবারও সবাই Reported by Pranav from Agartala, Chini, Khorang.